আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইলেকট্রিক প্রোডাক্ট ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার এই ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ইলেকট্রিক জগতের যত ধরনের আপডেট, কালেকশন, পাইকারি প্রাইস, উৎপাদনশীল প্রতিষ্ঠান, ইম্পোর্টারের সন্ধান নিয়ে ভিডিও তৈরি করে আপলোড দিব, যেন আপনি ভিডিও দেখে একজন উদ্যোক্তা হতে পারেন, ব্যবসা করতে পারেন, পাইকারি দামে খুচরা কেনাকাটা করতে পারেন। ইলেকট্রিক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 250 মিনি ওয়েল্ডিং মেশিন, আর এটা আপনার যে কোনো লাইনেই চলবে আর কি, বাসাবাড়ি লাইনে চলবে। জি জি। 315 ক্যাঙ্গারো ওয়েল্ডিং মেশিনটির প্রাইস হবে আপনার, ক্যারি করতে বেশ সুবিধা, ইভেন কি এগুলো দিয়ে ঝালাই করতেও বেশ সুবিধা, যে কোনো লাইনে। এটা ইন্ডাস্ট্রিয়াল হলেও এটা যে কোনো লাইনেই। আমাদের কাছে কুলিং ফ্যান রয়েছে, এগুলি আমরা বাহির থেকে ইম্পোর্ট করি। এখানে তামা, অ্যালুমিনিয়াম দুই ধরনের ওয়েল্ডিং মেশিন রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে 8 ইঞ্চি ফ্যান। মোটামুটি যাবতীয় হার্ডওয়্যারই যত মেশিন রয়েছে সবই আমাদের এখানে রয়েছে। ক্যাঙ্গারো ব্র্যান্ডের ডেমোলেশন হ্যামার, অরিজিনাল। জি জি জি, এটা অরিজিনাল ক্যাঙ্গারো ব্র্যান্ডের ডেমোলেশন হ্যামার। এটাও কি আপনারা ইম্পোর্ট করেন? জি জি, এটা হচ্ছে ক্যাঙ্গারো ব্র্যান্ড, আর এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার কেবল কানেক্টর। এটি 220 440 দুইটাই সাপোর্ট করবে। সব ধরনের পার্টসই আমাদের কাছে রয়েছে, আমরা এগুলো বাহির থেকে ইম্পোর্ট করে থাকি। তো ডুয়াল মাদারবোর্ডের মাল এটা। আর এটা হচ্ছে BX1 মডেলের সুইচ। অরিজিনাল যে প্রোডাক্টগুলো ধরলেই কিন্তু ভাই বোঝা যায়। এটা হচ্ছে অন অফ সুইচ। এই মেশিনটিতে থাকছে আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন। প্রফেশনাল লেভেলে যত প্রকারের ঝালাই আছে সব এটা দিয়ে করা যাবে। সকল কিছু ভাঙার ক্ষেত্রে এই মেশিনটি ইউজ হয়। হচ্ছে ক্যাঙ্গারো ব্র্যান্ডের 315 ওয়েল্ডিং মেশিন। কিংফিশার 250C, ছোট থেকে বড় সব ধরনের কাজে এই মেশিনগুলি ইউজ করা যায়। আমরা প্রথমে ছোট দিয়ে শুরু করব। এটা হচ্ছে আমাদের কিংফিশার মডেলের 250 মিনি ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অরিজিনাল যে প্রোডাক্টগুলো ধরলেই কিন্তু ভাই বোঝা যায়। জি জি, আমাদের প্রোডাক্টটা কম্পারেটিভলি অন্যান্য প্রোডাক্টের থেকে বেশ মানে কোয়ালিফাইড আর কি। এটা সম্পর্কে একটু বলেন তো। এটা হচ্ছে আমাদের কিংফিশার 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন। এটা ওয়েল্ডিং মেশিনের ভিতরে ছোট একটি ওয়েল্ডিং মেশিন। তো এটা দিয়ে আপনার মোটামুটি সব ধরনের কাজ করা যাবে, ছোটখাটো সব ধরনের কাজ এটা দিয়ে খুব সহজেই করা যাবে। আর এটা আপনার যে কোনো লাইনেই চলবে আর কি, বাসাবাড়ি লাইনে চলবে। জি জি, এটা বাসাবাড়ির যে কোনো লাইনেই এটা ইউজ করা যাবে। আচ্ছা, এটা কি জেনারেটর দিয়ে ঝালাই করা যাবে? জি জি, এই মেশিনটি দিয়ে জেনারেটরে খুব সহজে ইউজ করা যাবে। জি। আচ্ছা, আর এটি আমাদের মানে বেশ হ্যান্ডি একটি ওয়েল্ডিং মেশিন। এটি খুব সহজেই যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, মোটামুটি পোর্টেবল বলা চলে আর কি। তারপরে আমরা এটা হচ্ছে আপনার 5650 টাকা প্রাইস। 5650 টাকা এক পিস খুচরা নিলে। জি জি, 5650 টাকা প্রাইস। 50 টাকা। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে কমিশন আছে। জি ভাই। আচ্ছা, ওকে। তারপরে আমরা দেখব হচ্ছে ক্যাঙ্গারো ব্র্যান্ডের 315 ওয়েল্ডিং মেশিন। 315, জি, ক্যাঙ্গারো ব্র্যান্ডের খুব চমৎকার। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে? এই মেশিনটিতে থাকছে আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, 2 বছর? জি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। মেশিন নেওয়ার পর 2 বছরে কোনো ধরনের সমস্যা হলে সেই ক্ষেত্রে পাঁচটা হচ্ছে যিনি নিবেন উনার, আর সার্ভিসটা আমরা করে দিব আর কি। আর এই ধরনের যত ধরনের পার্টস পাতি আছে, এই পার্টস পাতি ওগুলো তো আপনারা ইম্পোর্ট করেন? জি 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 ভাই, মোটামুটি এই মেশিনগুলোর সাথে যত ধরনের পার্টস লাগে, ফ্যান থেকে শুরু করে মেল ফিমেল, তারপরে হচ্ছে ব্যাক কানেক্টর, ফ্রন্ট কানেক্টর, কেবল কানেক্টর, মোটামুটি সবই আমরা আমাদের কাছে আছে। কাস্টমার পাবেন। এই যে কেবলস গুলো আছে, জি। আমাদের এই 315 ক্যাঙ্গারো ওয়েল্ডিং মেশিনটির প্রাইস হবে আপনার 6100 টাকা। 6100 টাকা? জি, 6100 টাকা প্রাইস। আচ্ছা। আর এটা দিয়ে তো সব ধরনের ঝালাই হবে? জি জি জি, এটা দিয়ে সব ধরনের ঝালাই হবে। এইটা আর 250 ভিতরে ডিফারেন্স হচ্ছে যে ওইটা একটু পাওয়ারটা কম, এটা পাওয়ারটা একটু কম। জি জি, ওইটা একটু পাওয়ারটা কম আর এটার পাওয়ারটা একটু বেশি। জি, ওইটা হচ্ছে 250 এম্পিয়ার আর এটা হচ্ছে 315 এম্পিয়ার। আচ্ছা, ওকে। তারপরে আমরা দেখব হচ্ছে আপনার কিংফিশার 250C। 250? জি, কিংফিশার 250C। এটাও ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। এটা প্রফেশনাল লেভেলের ওয়েল্ডিং মেশিন আর কি। মোটামুটি এটা দিয়ে ভারী হালকা সব ধরনের কাজই করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর এটার ভিতরে আমাদের হচ্ছে 300C অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 250C। 250C? জি, 250C। আচ্ছা, এখানে পাওয়ারটা দেয়া আছে। এখানে পাওয়ার দেওয়া আছে। জি, 250। আর এটার ভিতরে আমাদের 300C অ্যাভেলেবেল হবে। আচ্ছা আচ্ছা। এটা প্রাইসটা কত? 250C, এটা প্রাইস হচ্ছে 7500 টাকা। 7500 টাকা? জি, 7500 টাকা। আচ্ছা। আর আমাদের এটার ভিতরে যে আপনার 300C আছে, ওটা হচ্ছে 8400 টাকা। 8400 টাকা। আচ্ছা। এখন আমরা দেখব হচ্ছে আপনার
ক্যাঙ্গারু 250 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে, এটা দিয়ে সব ধরনের ঝালাই হবে? জি জি, এটা দিয়ে সব ধরনের ঝালাই করা যাবে। মোটামুটি প্রফেশনাল লেভেলে যত প্রকারের ঝালাই আছে সব এটা দিয়ে করা যাবে। আমাদের এই মেশিনটার ভিতরে আপনার 200, 250, 315 সবগুলোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপাতত এখানে আমাদের খোলা 315 এম্পিয়ার আছে, 250 আছে, এর বাইরে আমাদের 200 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন রয়েছে। আচ্ছা, এটা কত প্রাইস? এটা হচ্ছে আমাদের 250 ওয়েল্ডিং মেশিন, 250 এম্পিয়ারের। জি, এটা হচ্ছে আপনার 8400 টাকা প্রাইস। 8400 টাকা? জি জি, 8400 টাকা। আর এটার ভিতরে যে আমাদের 315 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিনটা আছে, এটা হচ্ছে আপনার 9000 টাকা প্রাইস। 9000 টাকা প্রাইস, জি। আর এইটার প্রফেশনাল দোকানদারদের জন্য? জি জি জি, এটা দিয়ে মোটামুটি প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজই করতে পারবে। আর আমাদের এই মেশিনটার ভিতরে আপনার 200 আমাদের কাছে अवेलेबल রয়েছে। 200? হ্যাঁ জি, ওটা প্রাইস হবে আপনার 7500 টাকা। 7500 টাকা? জি, 7500 টাকা। ওটা হচ্ছে 200 এম্পিয়ার, আর বাকি 250, 315 দুইটা এখানে আছে। এটা হচ্ছে আমাদের কিংফিশার ওয়েল্ডিং মেশিন, 250 এম্পিয়ার ওয়েল্ডিং মেশিন এটা। 250 এম্পিয়ার? জি, এটার ভিতরে আমাদের কিংফিশারের ভিতরে আপনার 250 अवेलेबल, 315 রয়েছে এটার ভিতরে, 200 আমাদের কাছে। এর মধ্যে পার্থক্য কি? এটাও 250, এটাও 250? জি, এটা অ্যাকচুয়ালি এই দুইটা মেশিন মানে সেম, শুধু ব্র্যান্ডটাতে ডিফারেন্স আর কি। এটা হচ্ছে ক্যাঙ্গারু, এটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ড, আর এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ড। দুইটার মধ্যে ভালো কোনটা? দুইটা মালই সেম কোয়ালিটি। দুইটা মানে সেম কোয়ালিটি, কোম্পানি ভিন্ন? জি, কোম্পানিটা ভিন্ন আর কি। ইভেন কি এটার এই দুইটার প্রাইসও মানে সেম। এটা 8400 টাকা প্রাইস। 8400 টাকা? জি, 8400 টাকা। আর এটার ভিতরে যে 200 এম্পিয়ারের যে ওয়েল্ডিং মেশিনটা, সেটা হচ্ছে 7500 টাকা। 7500 টাকা? জি, 7500। আর এটার ভিতরে আপনার 315 এম্পিয়ার যেটা আছে, ওইটা হচ্ছে আপনার 9000 টাকা প্রাইস। 9000 টাকা? জি। এখন আমরা আপনাদের দেখাবো ক্যাঙ্গারু ব্র্যান্ডের 350 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন। ইন্ডাস্ট্রিয়াল কাজ? জি, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য খুবই ভালো একটি ওয়েল্ডিং মেশিন। এটি হচ্ছে আপনার মোসপেড মাল আমাদের, মূলত ডুয়াল মাদারবোর্ডের মাল এটা। আচ্ছা, জি। এটার কম্পারেটিভলি আমাদের এখানে যতগুলা মাল আছে, এটা একটু ডিফারেন্ট। এটার জিনিসটা কিন্তু গেটআপটাই অন্যরকম। জি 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 ভাই, এটা বেশ হেভি। এটা দিয়ে মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের কাজই করতে পারবে। আর এই ধরনের প্রোডাক্ট দিয়ে ভাই কাজ করতে খুব সুবিধা। জি ভাই, ক্যারি করার জন্য, দূরে কোথাও নিয়ে যাওয়ার জন্য। এটা যে কোনো জায়গায়, এইগুলা সম্ভব হয় না। এগুলা কিন্তু হিউজ, মানে এগুলো কিন্তু অনেক ওয়েট থাকে। জি ভাই, এগুলো মানে খুব সহজে মানে এদিক ওদিক নেওয়া যায় না, যেটাতে এই মেশিনগুলো বেশ সুবিধা, ক্যারি করতে বেশ সুবিধা। ইভেন কি এগুলো দিয়ে ঝালাই করতেও বেশ সুবিধা, যে কোনো লাইনে। এটা ইন্ডাস্ট্রিয়াল হলেও এটা যে কোনো লাইনেই যারা প্রোডাক্ট নেবেন ওনারা খুব সহজেই, গ্রাহকরা খুব সহজেই এই প্রোডাক্টটি যে কোনো লাইনে ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার 350। জি, 350 এম্পিয়ার? হ্যাঁ জি, 350 এম্পিয়ার। আচ্ছা, এটির প্রাইস হচ্ছে 16500 টাকা। 16000? জি, 16500 টাকা। এটা মূলত মানে ইন্ডাস্ট্রিয়াল যে কাজগুলি, সেই মেশিনের সেই কাজগুলি করার জন্যই এই মেশিনটা। আচ্ছা, এখন আমরা আপনাদের দেখাবো আমাদের 500 এম্পিয়ার ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিনের ভিতরে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যে কাজগুলি করে সেটার জন্য আর কি। এটি 220, 440 দুইটাই সাপোর্ট করবে। বাসাবাড়ির লাইনেও করা যাবে? বাসাবাড়ির লাইনেও করা যাবে, অবশ্যই বাসাবাড়ির লাইনে করা যাবে। ইভেন কি ফ্যাক্টরিতে যে লাইনটা থাকে 440 লাইন, জি, সেই 440 লাইনেও এটা ইউজ করতে পারবে। মানে মেইন কথা হচ্ছে যে এটা 220, 440 দুইটা লাইনে ইউজ করতে পারবে। আচ্ছা। আর এটি আপনার এই মেশিনটা কম্পারেটিভলি অন্যান্য মেশিনগুলি থেকে খুবই ভালো, খুবই চমৎকার সার্ভিস। আর আপনার মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল লাইনের যত ধরনের কাজ আছে সবগুলি কাজই এই মেশিনটা দ্বারা কাস্টমার খুব সহজেই করতে পারবে। এটার ওয়েটটা কত কেজি হবে? এটা মূলত ওয়েট হবে আপনার 15 কেজি, 15 থেকে 16 কেজির মতো ওয়েট হবে। এটার সাথে এই আমাদের শুধু এই মেশিন না, আমাদের মোটামুটি সব মেশিনগুলির সাথেই হোল্ডার, আর্থিং কেবল থেকে শুরু করে হোল্ডার, আর্থিং কেবল, তারপরে হ্যান্ড স্ক্রিন, সব ধরনের যা যা লাগে একটা মেশিন চালানোর জন্য, যে ধরনের টুলস প্রয়োজন হয় মোটামুটি সবই আমাদের মেশিনটির সাথে রয়েছে। এটা প্রাইসটা? 500 এম্পিয়ার এই মেশিনটির প্রাইস হচ্ছে 30800 টাকা প্রাইস। 30800 টাকা? জি জি জি, এই মেশিনটি 30800 টাকা। আর ওয়ারেন্টি কিভাবে থাকছে? জি, এটি আমাদের মূলত প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিনের সাথেই 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
2 বছর সার্ভিস। জি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যতগুলি মেশিন আমাদের থেকে কাস্টমাররা নিবেন সবগুলি মেশিনের সাথে আমাদের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাজা ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন, বাংলা ওয়েল্ডিং। এগুলি আমাদের দেশে বানানো, এগুলি হাতে বাঁধানো আর কি। সচরাচর ছোট থেকে বড় সব ধরনের কাজে এই মেশিনগুলি ইউজ করা যায়। এখানে আপনার বিভিন্ন ভেরিয়েশনের ওয়েল্ডিং মেশিন আছে। এখানে তামা, অ্যালুমিনিয়াম 2 ধরনের ওয়েল্ডিং মেশিন রয়েছে আমাদের কাছে। আমাদের এখানে 10,500 থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত সব ধরনের ওয়েল্ডিং মেশিনই রয়েছে। আর এগুলি প্রত্যেকটা ওয়েল্ডিং মেশিনের সাথে আমাদের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। কাস্টমার কত বছর? 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 2 বছর? জি জি 2 বছর, প্রত্যেকটি মেশিনের সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। কাস্টমার নেওয়ার পরে কোনো ধরনের সমস্যা হলে সেগুলো আমরা 2 বছরের ভিতরে সার্ভিস করে দিয়ে থাকি। ওয়েল্ডিং মেশিনের সাথে যে যে ধরনের পার্টসগুলো রয়েছে সচরাচর একটা কাস্টমারের লাগে, মোটামুটি সব ধরনের পার্টসই আমাদের কাছে রয়েছে। এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি বাইরে থেকে। এখানে আপনার অন অফ সুইচ রয়েছে ওয়েল্ডিং মেশিনের। আমাদের কাছে কুলিং ফ্যান রয়েছে, এগুলি আমরা বাহির থেকে ইম্পোর্ট করি। এছাড়া ওয়েল্ডিং মেশিনের জন্য যে ধরনের পার্টসগুলি মোটামুটি লাগে, মোটামুটি সব ধরনের পার্টসই আমাদের কাছে রয়েছে। আমরা এগুলি বাহির থেকে ইম্পোর্ট করে থাকি। আমরা এখন সব একটা একটা করে দেখাই। এটা হচ্ছে আমাদের অন অফ সুইচ, ওয়েল্ডিং মেশিনের অন অফ সুইচ। এটা কি ওয়েল্ডিং মেশিন ছাড়া অন্য অন্য কাজে কি ব্যবহার করা যাবে? জি, এই সুইচটা মোটামুটি 200, 250, 315 সব ধরনের মেশিনের সাথে ইউজ করা যাবে সার্কিট ওয়েল্ডিং এ। এটা হচ্ছে আমাদের টিক ওয়েল্ডিং এর সুইচ, টিক অন অফ। এটি দিয়ে টিক অন অফ সিস্টেমটা করে। মানে টোটাল কত থেকে কত এম্পিয়ার এর সুইচ আছে আপনার এখানে? না, এটা তো এটার জন্য তো এম্পিয়ার, এটার এম্পিয়ার জন্য লাগে না। না না না, এটা হচ্ছে টিক মানে আর্গন। আচ্ছা আচ্ছা, এটা শুধু আর্গন, মানে আর্গনটা অফ করে অন করে, এটাই আর। আচ্ছা, এটা হচ্ছে অন অফ সুইচ, BX1 মডেলের অন অফ সুইচ। এগুলো হচ্ছে মেল ফিমেল। এটার ভিতরে আপনার 2টা সাইজ হয়, 10-25 আর হচ্ছে 35-50। এটা হচ্ছে 35-50, এটার ভিতরে 10-25 হচ্ছে এটা। আর এটার সাথে হচ্ছে আপনার, এটা হচ্ছে ফিমেল মূলত, আর এটা হচ্ছে মেল। জি, এটা 35-50 ফিমেল। আচ্ছা। তারপরে এখানে আছে আমাদের সোলোনাইট বাল্ব। এটা আর্গন মেশিনে প্রয়োজন হয় গ্যাসটা পাস করার ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার কেবল কানেক্টর। তারপর এখানে এটা হচ্ছে BX6 মডেলের সুইচ আর কি। BX6 মডেলের যে ওয়েল্ডিং মেশিনগুলি আছে, জি, সেখানে এই সুইচগুলি প্রয়োজন হয়। এটা হচ্ছে আমাদের BX6 মডেলের আরো মানে অন্যান্য কিছু মডেল আছে, সেই মডেলের সুইচ। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক কানেক্টর। ইলেকট্রিকের যে লাইনগুলি সেগুলি এটার মাধ্যমে লাগানো হয়। এটা হচ্ছে ভলিউম, মানে আমাদের সার্কিট ওয়েল্ডিং মেশিনে যে ভলিউম গুলি ইউজ করা হয়, এটা হচ্ছে সেই ভলিউম। অরিজিনাল তো সব চায়না নাকি? জি জি জি, এগুলি মূলত অরিজিনাল। আর এত বড় জিনিসটা কি? আর এটা হচ্ছে BX1 মডেলের সুইচ। যেহেতু BX1 মডেলটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটি ওয়েল্ডিং মেশিন, ওই ওয়েল্ডিং মেশিনটাতে এই সুইচগুলি ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে কাটিং টর্চ হেড। এগুলি ওয়েল্ডিং এর আর্গনের যে টর্চ আছে, ওই টর্চের মাথায় এগুলি ইউজ করা হয়। জি, হোল্ডার। আর কুলিং ফ্যান এগুলো কি সব কাজে ব্যবহার করা যায়? জি, কুলিং ফ্যান এটা মূলত হচ্ছে সার্কিট ওয়েল্ডিং মেশিনের জন্য। সার্কিট ওয়েল্ডিং মেশিন 200 এম্পিয়ার, 250 এম্পিয়ার, 315 এম্পিয়ার সব ওয়েল্ডিং মেশিনে মোটামুটি ইউজ করার জন্য। যেগুলি সাইজ 4 ইঞ্চি, সেই 4 ইঞ্চির জন্য এই ফ্যানটা মোটামুটি সুইটেবল। আচ্ছা, আর এটা হচ্ছে মূলত আমাদের BX1 মডেলের যে ওয়েল্ডিং মেশিনগুলি আছে, ওগুলি তো ইন্ডাস্ট্রিয়াল। তো ওই ওয়েল্ডিং মেশিনের জন্য এই ফ্যানগুলি। এটা হচ্ছে 8 ইঞ্চি ফ্যান। 8 ইঞ্চি এই ফ্যানটির ভিতরে 220, 440 দুইটা হয়। 2টা মডেলই আমাদের কাছে রয়েছে। আচ্ছা, এটি হচ্ছে আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডের ডেমোলেশন হ্যামার। এটাকে অনেকে ব্রেকারও বলে থাকে। এটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ওয়াল, মেঝে, ফ্লোর সকল কিছু ভাঙার ক্ষেত্রে এই মেশিনটি ইউজ হয়। ভাঙার মেশিন? জি জি জি, ভাঙার মেশিন। মূলত হচ্ছে যে কোনো কিছু ভাঙার জন্য এই মেশিনটি ইউজ হয়। এটা ওয়েটটা কতটুকু হবে? এটা ওয়েটটা হবে কার্টুন সহ 22 কেজির মতো ওয়েট হবে। 22 কেজির মতো? জি জি, কার্টুন সহ অ্যাকসেসরিজ সহ 22 কেজি। এটা কি কোম্পানির? এটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
ক্যাঙ্গারো ব্র্যান্ডের ডেমোলেশন হ্যামার। অরিজিনাল? জি জি জি, এটা অরিজিনাল ক্যাঙ্গারো ব্র্যান্ডের ডেমোলেশন হ্যামার। এটাও কি আপনারা ইম্পোর্ট করেন? জি জি জি, এটা আমরা নিজেরা নিয়ে এসে থাকি। আচ্ছা। এই মেশিনটির সাথে আপনার একটি স্টিলের বক্স রয়েছে, দুইটা চিজেল রয়েছে, একটা ফ্ল্যাট একটা পয়েন্টেড, আর এটার ভিতরে অয়েল ইউজ করার জন্য যা যাবতীয় লাগে মোটামুটি সবই রয়েছে এটার সাথে। আর এটা প্রাইসটা? এটা 12,500 টাকা প্রাইস। 12,500 টাকা? জি জি। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে? এটার সাথেও 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি? জি জি, প্রতিটা মেশিনের সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, এর বাইরে আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাবে? এই মেশিনগুলির বাইরে আমাদের দোকানে রয়েছে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, হ্যামার ড্রিল মেশিন, চেইন পুলি, তারপরে আপনার বেঞ্চ গ্রাইন্ডার, বস্তা সেলাই মেশিন, মোটামুটি যাবতীয় হার্ডওয়্যারই যত মেশিন রয়েছে সবই আমাদের এখানে রয়েছে। ইভেন কি ছোট যে প্রোডাক্টগুলি লাগে গ্যারেজে, তারপরে বিভিন্ন ইয়েতে ওয়ার্কশপে যে প্রোডাক্টগুলি লাগে, যেমন রিং ডালি থেকে শুরু করে সিলাই রেঞ্জ থেকে শুরু করে স্ক্রুড্রাইভার, সব ধরনের প্রোডাক্টই আমাদের এখানে রয়েছে। আমাদের দোকান জেনারেল টুলস এন্ড মেশিনারি, সোনালী ব্যাংকের নিচে, পূর্বাচল মার্কেট, 206 নবপুর রোড। যারা মেশিনগুলো নিবেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি রয়েছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমরা প্রোডাক্ট কুরিয়ার করে থাকি, আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে দিব। আর যারা আমাদের দোকানে এসে প্রোডাক্টটি নিতে চান, সেই ক্ষেত্রে আপনি অ্যাড্রেস অনুযায়ী এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।